ড্রাইকোফিক্স ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত একটি কাশির সিরাপ। এটি মূলত কাশির সিরাপ এবং এটি কোন ধরনের কাশির ক্ষেত্রে খাওয়া যেতে পারে এবং কাদের ক্ষেত্রে খাওয়া যাবে না এবং কি কি সমস্যা থাকলে সেসব রোগীদের খাওয়া যাবে না সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। নির্দেশনা অর্থাৎ সিরাপটি কোন কোন কাশির ক্ষেত্রে খাওয়া যাবে। ড্রাইকোফিক্স শুষ্ক কাশি থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। এটি শল্য চিকিৎসার আগে ও পরের কফ নিরোধ এবং ব্রঙ্কোপিতে নির্দেশিত। যে কোনো কারণ সৃষ্ট তাৎক্ষণিক কফ শ্বাসতন্ত্রের নিম্ন অংশের সংক্রমণ হলে বা সৃষ্ট কাশি এবং হুফিং কফে এটি নির্দেশিত। সিরাপটি অর্থাৎ এই সিরাপটির প্রতি কারোর সংবেদনশীল থাকলে তার জন্য এই সিরাপটি খাওয়া যাবে না। এই সিরাপটি খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, বমি বমি ভাব, নিঝুম ঘুম এবং ডায়রিয়া হতে পারে। এই সিরাপটি ডোজ নির্ধারণ অথবা কতটুকু করে খেতে হবে দিনে। 6 থেকে 12 বছর বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ 3 বার এবং 12+ থেকে 2 চামচ 3 বার এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চামচ 3 বার করে খেতে হবে। অবশ্যই সিরাপটি খাওয়ার পরে কোনো পানি খাওয়া যাবে না। এটি বাংলাদেশে নিয়ে আসছে ডিবিএল ফার্মাসিউটিক্যাল এই প্রথম। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে এই সিরাপটি ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে গর্ভ অবস্থায় 3 মাসের পর থেকে ব্যবহার করতে হবে এবং স্তন্যদানকালে এটা প্রয়োজন মতো ব্যবহার করা যাবে। সিরাপটি সেবনের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। 100 ml এই সিরাপটির প্রাইস করছে 80 টাকা এমআরপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।